হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে এবং একটা নতুন জায়গা দেখাতে। আজ আমরা চলে এসেছি হাওড়া রেল মিউজিয়ামে। আপনারা তো হাওড়া স্টেশন প্রায় এসেছেন, কোনো অন্য স্টেটে যাওয়ার সময় ট্রেন এখান থেকেই ধরেন, বা ডেলি যাতায়াতের জন্য হাওড়া স্টেশন আমরা সবাই জানি ভারতের অন্যতম ব্যস্ত স্টেশন হাওড়া স্টেশন। আপনারা তো হাওড়া স্টেশনে প্রায় এসেছেন, অন্য কোনো স্টেটে যাওয়ার হোক বা ডেলি প্যাসেঞ্জারের ক্ষেত্রে হোক। আপনারা কি এটা জানেন, হাওড়া স্টেশনের জাস্ট 5 মিনিট হাঁটা পথে রয়েছে ভারতের দ্বিতীয় রেল মিউজিয়াম, আর ভারতের প্রথম রেল মিউজিয়াম আছে দিল্লিতে। আজ আমরা ভারতের দ্বিতীয় রেল মিউজিয়াম হাওড়া রেল মিউজিয়ামে যাব। অনেক পুরনো ইঞ্জিন আছে, সেই সব দেখব, মডেল আছে, বডি মডেল আছে, সমস্ত কিছু দেখব আর আপনাদেরও দেখাবো। চলুন আজকের ব্লগ শুরু করা যাক। আমাদের ব্লগটিকে সম্পূর্ণ দেখার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা সবসময় আপডেটেড থাকতে পারেন। তো চলুন আজকে আমরা রেল মিউজিয়ামের ভেতরে যাব, দেখব কত টাকা এন্ট্রি ফিস নিচ্ছে আর আমরা সমস্তটা ঘুরে দেখব। আমরা টিকিট কেটে নিয়েছি, এন্ট্রি ফিস মাত্র 30 টাকা। আমরা যেহেতু দুজন, তো আমি দুটো টিকিট নিয়েছি। এখন আমরা ভেতরে এন্ট্রি করব। প্রথমেই ঢুকতে যেটা দেখাবো সেটা হলো কীভাবে এভলিউশন অফ দ্য লোকোমোটিভস, এভলিউশন অফ দ্য ক্যারেজেস, এভলিউশন অফ দ্য ওয়াগনস আছে, সেগুলো পর কীভাবে পরিবর্তন হয়েছে, নতুন জিনিস আনা হয়েছে, নতুনভাবে এগুলো তৈরি করা হয়েছে। তার সেই মডেলগুলো খুব সুন্দরভাবে বর্ণনা দেওয়া আছে। ফার্স্ট সারিতে আছে এভলিউশন অফ দ্য লোকোমোটিভ, সেকেন্ড সারিতে আছে এভলিউশন অফ দ্য ক্যারেজেস, অ্যান্ড থার্ড সারিতে আছে যে এভলিউশন অফ ওয়াগনস। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে এর সমস্ত উন্নত ধরনের ইঞ্জিন, উন্নত ধরনের যাত্রীবাহী মডেলগুলো, ইঞ্জিনগুলো কীভাবে আরও উন্নত করা হয়েছে, আর সেইগুলো এখানে খুব সুন্দরভাবে বর্ণিত করা আছে। চলুন এই গ্যালারিটা পুরো আপনাদের একটু দেখিয়ে দিই, আসুন। এটি একটি ইন্ডিয়ান রেলওয়েজের WDM2 মডেল স্ক্যাল্প। এটি ডিজেল লোকোমোটিভ ইঞ্জিনের একটি মডেল। এই মডেলটির নাম ব্ল্যাক বিউটি। 1995 সাল পর্যন্ত বহুদিন যাবৎ ভারতীয় রেলের ব্রডগেজ যাত্রীবাহী চলাচলের বুলেট আকৃতির সম্মুখভাগ সম্বলিত WP ইঞ্জিন ছিল প্রধান অবলম্বন। দ্রুততাই জাহাজ ছিল ভারতের গর্ব। এই ব্ল্যাক কালার ইঞ্জিন মডেলটি, এটা একটি কয়লা চালিত ইঞ্জিনের মডেল। এই মডেলটির নাম সিলভার অ্যারো। এটি একটি স্টিম লোকোমোটিভ ইঞ্জিন। এটা টাটা লোকোমোটিভ ইঞ্জিনিয়ারিং থেকে তৈরি করা হয়েছিল 1960 সালে। এটি একটি বাষ্পচালিত রেল ইঞ্জিন। টাটা লোকোমোটিভ ইঞ্জিনিয়ারিং থেকে তৈরি করা হয়েছিল 1960 সালে। আর এটা হলো বডিটা। এই কোচের মডেলটি ফার্স্ট AC কোচের মডেল। প্রথম শিরোতাপ নিয়ন্ত্রিত কোচের মডেল হলো এই কোচটি। এই 4 চাকা বিশিষ্ট কোচের মডেলটি ডাবল কোচের মডেল, দ্বিতল বিশিষ্ট কোচের মডেল। এই ন্যারো
গেজ স্টিম লোকোমোটিভটি ব্রিটিশ কোম্পানি লিমিটেড থেকে তৈরি করা হয়েছিল 1926 সালে, আর এই ইঞ্জিনটি রিটায়ার্ড করে 1996 সালে। ফার্স্ট ক্লাস চেয়ার কার কাঞ্চনজঙ্ঘা পর্যন্ত এটি চালানো হয়েছিল। ভেতরটা পুরো ডিলাক্স। এই রেল ইঞ্জিন মডেলটি এসি লোকোমোটিভ 25,000 ভোল্টের 50 এইটসে, যা প্রথম পূর্ব রেলের আসানসোল ডিভিশনে 1/1/1959 তারিখে লোকোমোটিভটি তৈরি করা হয়েছিল। আর এই এসি ইলেকট্রিক লোকোমোটিভটি 8/1/2016 তারিখে রেল মিউজিয়ামকে প্রদান করে দেওয়া হয়। এখানে ভারতের রেলের ঐতিহ্যবাহী পুরনো ইঞ্জিনগুলো সংরক্ষিত করে রাখা হয়েছে। আর সেই সমস্ত ইঞ্জিনগুলো দেখুন এখানে পরপর সাজানো আছে। রেল ইঞ্জিনটি আসলে পাকিস্তানের অধীনে ছিল। 1971 সালের পাক ইন্দো যুদ্ধের সময় এই ইঞ্জিনটি ভারতে আসে, আর ঠিক সেই সময় থেকেই ব্যান্ডেল এটিকে রক্ষিত করে রাখা হয়। আর এই ধরনেরই ইঞ্জিন যাত্রীবাহী ট্রেনের জন্য সবচেয়ে উপযুক্ত। আর এই ব্রডগেজ বাষ্পচালিত ইঞ্জিনটি 1922 সালে পণ্য পরিবহনের জন্য নির্মাণ করা হয়েছিল। আমাদের রেল মিউজিয়ামের ভেতরে যদি ঘুরতে ঘুরতে কখনো খিদেও পেয়ে যায়, তাহলে এর জন্য আছে ভেতরে শপ। এখানে ফাস্টফুড শপ আছে, দ্য ইটালিয়ান পিৎজা বলে। আর আপনারা এখান থেকে খাবার কালেক্ট করে নিয়ে পুরো এরিয়াটা ঘুরতে পারেন, আর খিদে লাগলে এখান থেকে খাবার নিয়ে নিতে পারেন। বসার চেয়ার টেবিলও আছে, কোনো অসুবিধা নেই। মডেলে এটি একটি মডেল তৈরি করা হাওড়া স্টেশন। চাইলে আপনারা এই টয় ট্রেনে উঠতে পারেন। টয় ট্রেনটি এই স্টেশন থেকেই, এই মিনি স্টেশন থেকেই ছাড়ে। আর আপনারা টিকিট কাউন্টার থেকে টিকিট কালেক্ট করে নিতে পারেন। টিকিট কাউন্টার ওখানে আছে।
আমরা এখানে এসে একটা মজার জিনিস দেখতে পেলাম, এসি সিলিং ফ্যান, যেটি কাঠের তৈরি, আর এটা আমেরিকায় তৈরি হয়েছে। এটা স্পেশালি কাঁচরাপাড়ার ওয়ার্কশপে রাখা ছিল 1930 সালে। হল অফ হেরিটেজে রাখা আছে হাওড়া স্টেশনের মেন মডেলটা। এই মডেলের আদলেই তৈরি করা হয়েছে হাওড়া মেন স্টেশন। হেরিটেজের সামনেই আমাদের ছোটো টয় ট্রেনটি রয়েছে। আপনারা মাত্র 30 টাকা দিয়েই টয় ট্রেনটি চড়তে পারেন। পুরো টোটাল এরিয়াটা আপনাকে রাউন্ড করে ঘোরাবে এই টয় ট্রেনটি। মাত্র 30 টাকায় টয় ট্রেনে আপনারা সাফার করতে পারেন আর খুব এনজয় করতে পারবেন। बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है तुम्हारे। আপনারা যারা সময় ছোট বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চাদের জন্য উপযুক্ত খেলার জায়গা রয়েছে। আপনারা দেখতে পারবেন এখানে আছে, ওইখানে আছে।